হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো রাফিজ ইংলিশ। তোমরা অনেকেই আমাকে সবসময় একটা প্রশ্ন করো যে স্যার, বড় বড় ইংরেজি শব্দ বানানের নিয়মটা কি, কিভাবে পড়তে হয় ইংরেজি বড় শব্দ। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটি শেষ অবধি দেখলে ইংরেজি বড় বড় শব্দ বানান করে পড়া এবং লেখা জলের মতো সহজ হয়ে যাবে। ইংরেজি শব্দ বানান করতে গিয়ে তোমরা দুটি ভাওয়েল একসাথে দেখলেই ঘাবড়ে যাও, বুঝতে পারো না যে কোন ভাওয়েলটার উচ্চারণ করতে হবে আর কোন ভাওয়েলটার উচ্চারণ করতে হবে না। এই জিনিসটাই তোমাদের ইংরেজি রিডিং ভুল হওয়ার মূল কারণ। সো প্রথমেই তোমাদের শিখতে হবে দুটি ভাওয়েল লেটার পাশাপাশি থাকলে সেটা কেমন সাউন্ড তৈরি করে। এটা শিখে নিলেই তোমরা বড় বড় ইংরেজি শব্দ বানান ইজিলি করে ফেলতে পারবে। সো লেটস গেট স্টার্টেড। আজকের প্রথম শব্দ জেইল। এখন এই শব্দটাকে ভেঙে ভেঙে বানান করার চেষ্টা করব। তো দেখো, জেইল শব্দটা উচ্চারণ করতে গেলে প্রথমেই আমরা পাই জ সাউন্ড, তাই তো? যেমন জ, এই, ল, জেইল। সুতরাং জ সাউন্ডের জন্য আমরা কোন লেটার ব্যবহার করি? জে, অর্থাৎ জ সাউন্ডের ইংরেজি প্রতিবর্ণ জে। তারপরে কি সাউন্ড পাচ্ছি আমরা? এই সাউন্ড, তাই তো? যেমন জ, এই, ল, জেইল। তাহলে এই সাউন্ডের জন্য কি লেটার ব্যবহার করতে হবে? এ আই। এখন ভালো করে লক্ষ্য করো, এই সাউন্ডের জন্য দুটি লেটার বসে থাকে, এ এবং আই। দেখো, এই দুটি লেটারই কিন্তু ভাওয়েল। সুতরাং আমরা বুঝতে পারলাম এ এবং আই দুটি ভাওয়েল পাশাপাশি থাকলে তারা কেবল একটি সাউন্ড তৈরি করে, আর সেটা হলো এই সাউন্ড। তখন তাদের আলাদা কোনো সাউন্ড হয় না। এটাই হলো ডাবল ভাওয়েলের প্রথম রুল। এ আই এই সাউন্ড তৈরি করবে। বাকি আছে ল সাউন্ড। আমরা জানি ল এর জন্য এল লেটারটি ব্যবহার করা হয়, তাই নিলাম এল। তাহলে এখন জেইল শব্দটির বানান আমরা কি পেলাম? জে এ আই এল, জেইল। জেইল মানে কারাগার। আশা করি এই নিয়মটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। নেক্সট এক্সাম্পলটা দেখো, ফেইল। প্রথমেই এই শব্দটাকে ভেঙে নেওয়া যাক। ফ, এই, ল, ফেইল। এভাবে ভাঙতে হয়। তাহলে ফেইল শব্দটা উচ্চারণ করতে গিয়ে প্রথমেই আমরা ফ সাউন্ডটা পাচ্ছি, তাই তো? ফ এর জন্য নিব এফ। তারপরে আছে এই সাউন্ড। এই সাউন্ডের জন্য কি লেটার ব্যবহার করতে হবে? একটু আগেই কিন্তু আমরা শিখলাম। হ্যাঁ, একদম ঠিক, এ আই। শেষে আছে ল সাউন্ড, সেজন্য নিলাম এল। তাহলে ফেইল শব্দটার বানান কি হলো? এফ এ আই এল, ফেইল। ফেইল মানে ব্যর্থ হওয়া। তারপরের শব্দ দেখো, টেইল। প্রথমেই ভেঙে নিব শব্দটাকে। ট, এই, ল, টেইল। ট সাউন্ডের জন্য নিতে হবে টি। পরে আছে এই সাউন্ড, তাই নিলাম এ আই, ভাওয়েল দুটি একসাথে। এবং শেষে আছে ল, যার জন্য নিলাম এল। তাহলে টেইল বানানটা কি পেলাম আমরা? টি এ আই এল, টেইল। টেইল মানে লেজ। নেক্সট শব্দ মেইল। প্রথমেই ভেঙে নিব ম, এই, ল, মেইল। এবার তাদের ইংরেজি প্রতিবর্ণ বসাবো। যেমন ম এর জন্য নিব এম, এই এর জন্য এ আই এবং ল এর জন্য এল। হয়ে গেল মেইল, অর্থাৎ এম এ আই এল, মেইল। মেইল মানে চিঠি। এবার নেক্সট নিয়মটা শিখে নেওয়া যাক। নিয়মটা হলো এ এবং ওয়াই এই দুটি ভাওয়েল লেটার কোথাও একসাথে থাকলে তারা এ এর মতো সাউন্ড তৈরি করে থাকে। উদাহরণগুলো দেখলে বিষয়টি ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। যেমন
পে, পি এ ওয়াই, পে, পিতে প আর এ ওয়াই মিলে হচ্ছে এ, সুতরাং প এ, পে হয়েছে। পি এ ওয়াই, পে, পে মানে পরিশোধ করা, প্রদান করা। নেক্সট ডে, ডি এ ওয়াই, ডে, ডিতে ড এবং এ ওয়াইতে হয় এ, ড এ মিলে হয়ে গেল ডে, ডে মানে দিন। নেক্সট শব্দ সে, এস এ ওয়াই, সে, এসতে স আর এ ওয়াইতে হয় এ, স এ যোগ করলে হয়ে যায় সে, সে মানে বলা। নেক্সট শব্দ মে, এম এ ওয়াই, মে, এমতে ম, এ ওয়াইতে হয় এ, তাহলে ম এ যোগ করলে হয়ে গেল মে, মে হলো একটি মাসের নাম। লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি উদাহরণে এ এবং ওয়াই ভাওয়েল দুটি মিলে একটি সাউন্ড তৈরি করেছে এ, এটাই হলো ডাবল ভাওয়েলের দ্বিতীয় রুল। তবে একটি কথা বলে দিচ্ছি, আমেরিকানরা এ ওয়াই এর উচ্চারণ এই এর মতো করে থাকে। তুমি চাইলে এ অথবা এই যে কোনোটাই ব্যবহার করতে পারো, দুটোই সঠিক, তাতে কোনো ভুল নেই। রুল নাম্বার 3, সেটা হলো এ আই। ভাওয়েল দুটির উচ্চারণ আরেকভাবেও হয়, তা হলো ইয়া এর মতো। উদাহরণ যেমন ইয়ার, এ আই আর, ইয়ার, এ আইতে হয় ইয়া এবং আরতে র, হয়ে গেল ইয়ার, এ আই আর, ইয়ার, ইয়ার মানে হাওয়া। লক্ষ্য করো এ আই এর উচ্চারণ দুই ধরনের দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো বুঝবো কি করে কখন কোন সাউন্ডটা হবে? কি তাই তো? এটা বোঝা খুবই সহজ, বোঝানোর জন্য আমি তো আছি। মনে রাখবে এ আই এর পরে শুধুমাত্র আর লেটারটা থাকলে এ আই ইয়া এর মতো উচ্চারিত হবে। উদাহরণগুলো দেখলে বুঝতে পারবে, যেমন চেয়ার, সি এইচতে চ, এ আইতে হয় ইয়া এবং আরতে র, হয়ে গেল চেয়ার, চ ইয়া র, চেয়ার। নেক্সট হেয়ার, এইচতে হ, এ আই ইয়া, আরতে র, হেয়ার, হেয়ার মানে কেশ বা চুল। নেক্সট স্টেয়ার, এস টিতে হয় দন্ত শয়ট ষ্ট, এ আই ইয়া, আরতে র, স্টেয়ার, স্টেয়ার মানে সিঁড়ি। নেক্সট ফেয়ার, এফতে ফ, এ আই ইয়া, আরতে র, ফেয়ার, ফেয়ার মানে ন্যায্য। লক্ষ্য করে দেখো উপরের প্রত্যেকটি উদাহরণে এ আই এরপরে আর লেটারটি আছে, যে কারণে এই উদাহরণগুলোতে এ আই ইয়া এর মতো সাউন্ড দিচ্ছে। এখন নিশ্চয় বুঝতে পেরেছ কখন এ আই ইয়া এবং এ আই এই সাউন্ড দিবে। ঠিক আছে, মনে থাকবে তো? 4 নাম্বার রুলটি হলো এ ডব্লিউ ডাবল ভাওয়েল রুলস। নিয়মটি হলো এ এবং ডব্লিউ এই ভাওয়েল দুটি কোনো শব্দে একসাথে থাকলে তারা অ সাউন্ড তৈরি করে। যেমন স, এস এ ডব্লিউ, স। লক্ষ্য করে দেখো স সাউন্ডটি উচ্চারণ করার সময় কিন্তু তার সাথে একটি অ সাউন্ড উচ্চারিত হচ্ছে, আর এই অ সাউন্ডটি আমরা পাচ্ছি এ এবং ডব্লিউ থেকে। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে এস এ ডব্লিউ, স, স মানে দেখেছিল। নেক্সট উদাহরণ ল, এল এ ডব্লিউ, ল, এলতে ল এবং এ ডব্লিউতে হয় অ, ল।
ল মানে আইন কানুন। নেক্সট র, RAW, র। আর তে র এবং AW হয় অ। তাহলে হয়ে গেল র। র মানে কাঁচা বা খাঁটি। নেক্সট জ, JAW, জ। জেতে জ আর AW হয় অ। জ, জ মানে চাপা বা চোয়াল। ডাবল ভাওয়েলের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ রুলস আছে, এগুলি খুবই সহজ। বাকি নিয়মগুলোর ক্লাস আগামীকালকে দিব। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো AI, এই দিয়ে একটি শব্দ লেখা। নেক্সট ক্লাসটি দেখতে ভুল করো না। সি ইউ গাইস সুন, টেক কেয়ার, বাই।